এমন না যে পুরুষ মানুষের জীবনে কষ্ট থাকে না, পুরুষ মানুষের জীবনে অনেক কষ্ট থাকে। পুরুষ মানুষ এমন একটা ধাতু দিয়ে তৈরি যে পুরুষ মানুষ কবরস্থান থেকেও শুকনো চোখে ফেরত আসতে পারে, কিন্তু তার জীবন থেকে যদি তার প্রিয় মানুষটা হারিয়ে যায়, তবে তার চোখের জলের বাঁধ কেউ আটকাইতে পারে না।